মাথা না তো বাজার কাম আছে নি রে বাইরে তুই ফার্স্ট লাইন বার করে দিস রে আরে মাথা গরম হয়ে যায় রে বের গান 420 এটা কি সমস্যা ঠিক আছে এর ফার্স্ট শুরু ধরে না সমস্যা শুনে দেখতে চালু দেখতে ডিসপ্লে গেছে দেখতে চালু আসলে নি মনে দেখতে আলো জ্বলতো চোখ কি ডিসপ্লে আর আলো জ্বলে না ফুলালো আসলো মোবাইল সাইলেন্ট আসলো তাহলে ব্যাটারি তাহলে ফুলতে হবে খুবই চাইতে হবে তুই ধরো না তো অনেক কারা কারা তো কাল গিয়ে একসাথে কেন 9টা 10টা দিকে কারা কালে কত খাই দেখবে হ্যাঁ এই সাইডে
কিরে কটা বাজে এটা কি ফোনে খোলে খুলে বেটে গিয়ে হেঁটে মাথা নষ্ট হয়ে গেছে। তো লাইট টাইটে খেতার গেলে লাইট টাইট তো আর মাথা এনে নষ্ট হয়ে গেছে সঙ্গে আইফোন দিয়ে খুলি না গো না না তো গাইস sudah kakak kan balik iPhone Ramu sini sini Saya terkan. Enggak punya Kenapa?